হ্যালো গাইস, ওয়েলকাম ব্যাক টু মাই আনাদার ব্লগ। ফাইনালি আমরা এখন চলে এসেছি রাঙামাটি ওয়াটার পার্কে। গাড়িগুলো এখানে আমরা রেখে দেব, সম্ভবত বৃষ্টি আসবে। হ্যালো গাইস, এখন আমরা চলে এসেছি রাঙামাটি ওয়াটার পার্ক। My heart rages around like an ocean in my head because there are so many things that I left unsaid. I can almost ভয় নাই, ভয় নাই বন্ধুগণ, ইফ ডিস্টেন্স বন্ধুগণ চলে গেছে 3 2 1 চলো তাহলে চলো স্টার্ট করা যাক। রেডি টু গো। চলে চলে तुमसे ना हो पाएगा। हमें तुम्हारे लक्षण बिल्कुल ठीक नहीं लग रहा है। तुमसे ना ছাতা তলে কি করছে কে জানে? ব্যাঙের ছাতা, ব্যাঙের ছাতা, ব্যাঙের ছাতা। ময়দা বলছে গোপ্রোতে চার্জ নেই এখন, দেখা যাক কি হচ্ছে। রঞ্জনদা চলে নামছি আমার বাসে। খড়িয়া খড়িয়া মানে 2 খড়িয়া আমাদের পাড়ার। তুই চাল খড়িয়া, চাল খড়িয়া পুলিশ। বাসে বাসে অনুব্রত আমাদের। অনুব্রত জলে কি করছে? জলে কি করছে? অনুব্রত থেকে চাটি মারলাম, চাটি মারলাম। দেখুন জনসেনা জনসেনা ভাব। এ উল্টে দেবো। হ্যাঁ উল্টে উল্টে উল্টে। এই যোগা গুরু বসে আছে এখন। হিমালয়ে এসেছে, হিমালয়ে যোগব্যায়াম করতে এসেছে যোগা গুরু। Waiting for this, waiting for this. আমাদের ছেলেগুলোকে দেখো, যেখানে যাবে একটু কিছু না কিছু কাণ্ড করেই বসবে। আর ওই আইফোনওয়ালা ওই দূরে সেলফি তুলতে ব্যস্ত। ও মরা ভাসছে। हाथ रे हल्का हाथ। এভাবে ডুবাস নে, ডুবাস। রেডি গো স্টার্ট। কম্পিটিশন চলছে আর এদিকে কম্পিটিশনের মধ্যে জল দিচ্ছে। ও হেরে গেল, এখনো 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 কম্পিটিশন রয়েছে। ইয়েস ইয়েস। ও মাঙ্গো।
এখন আমরা চান করতে ব্যস্ত। अभी मजा आएगा ना भिड़ो। Once more! Once more! Once more! বাপরে জোর। তো একটা দাদার সাথে দেখা হলো। দাদা খুব ভালো মানুষ। দাদা কিছু বলবে চ্যানেল সম্পর্কে? ভুটান। দাদা কিছু একটা বলবে? কিছু একটা বলুন। ভুটানে আমাদের সবাই খাওয়া থাকা আর বন্ধু বান্ধবের সাথে যা কথা বলার, ছোট ভাইগুলো তো ওই কম সময়ের মধ্যে করে নেবো। আর আমি তারপরে এলে আসবেন শঙ্করলইয়ের মালিক, শঙ্করলইয়ে আসবেন, মন্দির রোড শঙ্করলইয়ে আসবেন, সবার সাথে কথা হবে। ঠিক আছে। ওকে বাই বাই বাই। বেশ বাই বাই টাটা করতে করতে আমরা বেরিয়ে পড়লাম এখন। তোমাদের জন্য আমার চ্যানেলে 100+ সাবস্ক্রাইবার, 4000-এর বেশি ভিউ হয়ে গেছে। তোমাদের জন্য আমি এতটা দূর আসতে পেরেছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তোমাদেরকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব